হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে তাহলে আপনাদের জন্য একটা স্পেশাল মুভ নিয়ে এসেছি। দেখুন জিনিসটা কি। ওটার নাম হচ্ছে হেলিকপ্টার মুভ। কি নাম? হেলিকপ্টার মুভ। দেখুন কেমন করে করতে হচ্ছে। দেখুন, বসবেন প্রথমে, তারপরে কি করতে হচ্ছে, পাটাকে সোজা করবেন। সোজা করে জাস্ট পাটা সোজাই থাকবে। এভাবে জাম্প করে পাটা ঘুরে, আবার এই জাম্প করে ফরওয়ার্ড ঘুরাবেন। তো কেমন করে করছি দেখুন, দেখুন দেখুন, একটু দূর থেকে দেখাচ্ছি। দেখুন কেমন করে করছি। রেডি? এবারে স্পিড করবো, স্পিডে করছি। আরেকবার দেখুন, এই পাটাকে সোজা করে এই ঘোরাবেন, আবার এটা সোজা করে এই ঘোরাবেন। ঠিক আছে? এবারে স্পিড করছি, দেখুন পুরো পাটা ঘুরবে। এটাকে বলে হেলিকপ্টার মুভ। রেডি? স্টার্ট। চলো, 1 2 3 4 5 6 7 8 9 10। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্রচুর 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 শেয়ার করুন। ওকে, সবাইকে শিখতে দেওয়ার সুযোগটা দিন নাকি। আর আর এই ছোট ভাইটাকে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব অবশ্যই করবেন আরও ফিটনেস ভিডিও এতে পাওয়ার জন্য। আমার এই ইউটিউব চ্যানেলে প্রচুর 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 ফিটনেস এক্সারসাইজ আছে, আপনারা দেখুন, প্র্যাকটিস করুন আর নিজেদেরকে ফিট বানান। ওকে ওকে, আজকের মতো এখানে শেষ। বাই।